রং নিউজ। কোনো মৃত্যুই আনন্দের নয়, কোনো মৃত্যুই সুখকর নয়, কোনো মৃত্যুই কাম্য নয়। কিন্তু গ্ল্যামার জগতের মানুষজনের মৃত্যু আমাদের নাড়িয়ে দিয়ে যায়, আমাদের বড় অস্বাভাবিক মনে হয়, বড় বেদনার মনে হয়। সীমান্ত পারে যারা দাঁড়িয়ে থাকে তাদের মৃত্যু আমাদের কাছে ভীষণ স্বাভাবিক, ভীষণ নিত্য নৈমিত্তিক। এবারেই শহীদ হয়েছেন বাঁকুড়া জেলার ওন্দা থানার খামারবেড়িয়া গ্রামের মাত্র 21 বছরের ছোট্ট সৌভিক হাজরা। সৌভিকের জীবনী বলতে গেলে শেষ হয় না, তবুও কিছু কথা না বললে নয়। সৌভিক যখন 5 বছরের, সে তার মাকে হারায়। মানুষ হয় দিদার কাছে। অভাবের সংসারে সৌভিকের ইচ্ছে, স্বপ্ন জোয়ান হওয়ার, দেশের সেবা করার। নিজে নিজেই প্র্যাকটিস শুরু করে সে। প্র্যাকটিস করতে গেলে, ছুটতে গেলে, শরীর চর্চা করতে গেলে যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলি, সেটাও কেনার মতো টাকা সৌভিকের পরিবারের নেই। গ্রামের এক মানুষ সদয় হয়ে সৌভিকের প্র্যাকটিসের জন্য কিনে দিয়েছিলেন এক জোড়া জুতো। অভাব কিন্তু সৌভিককে স্বপ্ন থেকে সরাতে পারেনি। তার স্বপ্ন সে দেশের হয়ে কাজ করবে। সৌভিকের ইচ্ছে পূরণ হয়, সেনা দলে যোগদান করে, নিজের স্বপ্নকে সার্থক করে। আর তারপর 22 বছরের ছেলেটা আমাদের প্রত্যেকটি ভারতবাসীকে রক্ষা করতে গিয়ে ছোট্ট বয়সে, যখন সবে তার জীবন শুরু হয়েছে, জীবন পথে চলা যখন তার সবে শুরু হয়েছে, জীবন তাকে বিদায় দিল। থেমে গেল তার পথ চলা। নিজস্ব প্রতিবেদন সুপর্ণা রায়। রং নিউজ, রঙিন নয়, সত্যের গভীরে।